আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের অভ্যন্তর থেকে যদি আপনারা পিসি বিল করতে চান, আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল হতে যাচ্ছে। আজকে মূলত 3টি পিসি বিলের কনফিগারেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি এসেছি সাধারণত ময়মনসিংহের প্রাণকেন্দ্রে অবস্থিত অলকা নদী বাংলা কমপ্লেক্স পজিটিভ আইটি সলিউশনে। এইখানে আজকে 3টি পিসি বিলের কনফিগারেশন আপনাদেরকে দেখাবো। তো আর কথা না বাড়াই, শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো আজকে আমরা কোন পিসি বিল সম্পর্কে জানবো, কোনটা থেকে শুরু করব? আচ্ছা, তার আগে একটু পরিচয়টা দিয়ে নিচ্ছি। আপনাদের সবাইকে স্বাগতম পজিটিভ আইটি সলিউশনে। এটি হচ্ছে ময়মনসিংহের প্রাণকেন্দ্রে অবস্থিত অলকা নদী বাংলা কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, 213 নম্বর শপ। আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের পিসি কনফিগারেশন নিতে পারবেন। আপনারা যেরকম ইচ্ছা সেরকমই পিসি কনফিগারেশন এখান থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আমরা চমৎকার কিছু প্যাকেজ আপনাদের জন্য তৈরি করে রেখেছি, আশা করি আপনাদের পছন্দ হবে। সো আমরা খুব অল্প বাজেটে যারা চান, স্টুডেন্ট স্পেশালি হচ্ছে ফ্রিল্যান্সিং যারা করতে চান তাদের জন্য, এবং যারা বিগ বাজেটের একটা পিসি বানাতে চান তাদের জন্য খুব চমৎকার বাজেটের মধ্যে আমাদের কিছু পিসি কনফিগারেশন রয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে টোটালি পিসি সকল ধরনের সরঞ্জাম এখানে পাওয়া যায়। এছাড়াও আপনি আপনার ইচ্ছে মতো কনফিগারেশন দিয়ে যে কোনো ধরনের পিসি এখান থেকে মেক করে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে এখন কথা না বাড়িয়ে দেখাচ্ছি যে সরাসরি আমরা যে প্যাকেজগুলো আপনাদের জন্য রেখেছি এবং এত কম বাজেটে এবং এত সুন্দর কিছু কনফিগারেশনের, এবং সবগুলো সলিড ইনশাল্লাহ আপনারা কনফিগারেশনগুলো শুনলেই বুঝতে পারবেন। সো আমি প্রথমে যেটা চলে যাব সেটা হচ্ছে সবচেয়ে কম বাজেটে এবং খুবই এফেক্টিভ একটা কনফিগারেশন, সেটা হচ্ছে 41 মাদারবোর্ড দিয়ে। হ্যাঁ, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা 41 মাদারবোর্ড দিয়ে, এটা ডুয়েল কোর আর কোর 2 ডো প্রসেসরের একটা প্যাকেজ। এটার সাথে থাকবে হচ্ছে এই কেচিংটা থাকবে, ওভার একটা কেচিং, খুব সুন্দর স্মার্টের একটা কেচিং, খুব ছোটোর মধ্যে এই কেচিংটা হবে। অ্যান্ড দেন হচ্ছে এখান থেকে মাদারবোর্ড থাকবে হচ্ছে ইসোনিক অথবা স্টারেক্স বা গিগাবাইটের আপনি মাদারবোর্ড নিতে পারেন। হ্যাঁ, যে কোনো 3টে থেকে একটি নিতে পারবেন। সেটা হচ্ছে 41-এর মাদারবোর্ড, এবং এটি হচ্ছে আপনি এখানে DDR3 র্যাম ইউজ করতে পারবেন, DDR2 র্যাম ইউজ করতে পারবেন। এবং এটার সাথে থাকছে হচ্ছে স্টার পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল সকেটের একটা পাওয়ার সাপ্লাই, খুবই ভালো, এবং আপনি ওয়েটটা দেখলেই বুঝতে পারবেন এটার প্রোডাক্টটা কত ভালো, হেলদি। অ্যান্ড দেন এটার সাথে থাকছে হচ্ছে এখানে র্যাম থাকছে হচ্ছে 4GB। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সজেন্ডার একটা র্যাম, আপনি ট্রান্সজেন্ড নিতে পারেন, অ্যাডাটা নিতে পারেন। আমাদের কাছে অনেক ব্র্যান্ডের র্যাম রয়েছে, সবগুলোই ইনটেক প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সবগুলোতেই 1 ইয়ারের ওয়ারেন্টি আছে। র্যামে 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে এবং মাদারবোর্ডেও 1 ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। অ্যান্ড দেন হচ্ছে আপনারা হার্ড ডিস্ক নিতে পারবেন, আমরা 500GB হার্ড ডিস্ক দিব। এখানে তোশিবা আছে, তারপর হচ্ছে ওয়েস্টার্ন ব্লু আছে। আপনি যেটাই নেন সেটা হচ্ছে 500GB একটা হার্ড ডিস্ক থাকবে সাথে। এবং সিপিইউ কুলারের জন্য থাকছে হচ্ছে সিপিইউ কুলার একটা ফ্যান, আমরা দিচ্ছি হচ্ছে গিগাসনিকের একটা ফ্যান অথবা V1-এর একটা ফ্যান আপনারা নিতে পারবেন। এবং এটির সাথে থাকছে হচ্ছে একটি মাউস থাকছে এফোরটেকের, যেহেতু বেশি ইউজ করা হয় এই মাউসটি, সো এফোরটেকের একটি মাউস। অ্যান্ড দেন থাকছে হচ্ছে একটি কিবোর্ড, এবং ফার্স্ট কির একটা কিবোর্ড, খুব চমৎকার একটি কিবোর্ড আপনারা ইউজ করেছেন এবং খুব অল্প দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটি কিবোর্ড। সো এই টোটালি যে কনফিগারেশনগুলো দেখালাম, আপনাদের প্রোডাক্টগুলো দেখালাম, এই সবগুলো প্রোডাক্ট মিলিয়ে আপনার হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার জন্য 8,800 টাকা, মাত্র 8,800 টাকা আপনাদের যেই প্রোডাক্টগুলো দেখালাম, মনিটর ছাড়া। এবং এটার সাথে যদি আপনারা মনিটরটা জাস্ট অ্যাড করে নিতে চান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার গিগাসনিকের মনিটর রয়েছে। এটা হচ্ছে 19 ইঞ্চি, এবং আপনি যদি 17 ইঞ্চি চান 17 ইঞ্চিও দেওয়া যাবে। তো স্পেশালি 17 ইঞ্চি এবং 19 ইঞ্চি যেটা দিয়ে নেন, 17 ইঞ্চি নিতে চাইলে আপনার সাথে যোগ হবে অনলি 3550 টাকা আর মনিটরের দাম। আর যদি আপনি 19 ইঞ্চি নিতে চান তাহলে পড়বে 5,300 টাকা। জি, আচ্ছা, এরপর যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে 8,800 টাকার প্যাকেজ থেকে যারা চান যে আরেকটু ভালো কনফিগারেশনের প্যাকেজ চান, তাদের জন্য রয়েছে হচ্ছে 61-এর ডুয়েল কোর এবং কোর i3। আপনি কোর i3 নিতে পারবেন, এবং এটা দিয়ে আপনি হচ্ছে ডুয়েল কোরও নিতে পারবেন, আপনার যেটা সুবিধা হয়। তো আমি রিকমেন্ড করবো কোর i3 নিতে 61-এর। এবং কোর i3 যদি নেন আপনি প্যাকেজটা, তাহলে সেটার সাথে থাকবে এরকম ধরনের একটি কেচিং থাকবে, আপনারা যে কোনো কেচিংয়ে পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও কিছু কেচিং রয়েছে, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের এখানে যেটা পছন্দ সেই ধরনের কেচিং আপনারা নিতে পারবেন। এছাড়াও আরও কিছু কেচিং রয়েছে আমাদের। তারপর মাদারবোর্ডের কথায় আসি, মাদারবোর্ড থাকছে হচ্ছে 61-এর মাদারবোর্ড। আপনি এটা হচ্ছে সেকেন্ড অ্যান্ড থার্ড জেনারেশনের। আপনি এখানে ইসোনিকের মাদারবোর্ডও নিতে পারবেন 61-এর, এবং গিগাবাইটেরও মাদারবোর্ড নিতে পারবেন। আপনি যেটাই নেন প্রাইস সেম পড়বে, অর্থাৎ এগুলো সবগুলোতেই 1 ইয়ারের ব্র্যান্ড ওয়ারেন্টি রয়েছে। 1 ইয়ার না? জি। আর সবগুলো তো কনফিগারেশন সাথে তো এই প্রসেসর, হ্যাঁ, রাইট, সবগুলোর সাথে আপনার একটি সিপিইউ কুলার ফ্যান এবং 4GB র্যাম, 500GB হার্ড ডিস্ক এবং একটি মাউস এফোরটেকের এবং একটি ফাস্ট কিবোর্ড রয়েছে। যদি কোর i3 প্রসেসর দিয়ে এটি নেন তাহলে এটি প্রাইস পড়বে অনলি আপনার জন্য 10,950 টাকা।
950 টাকা কোরাই 3 দিয়ে। আর সাথে যদি মনিটর নিতে চান সেই সাথে 3500 টাকা যুগ হবে। হ্যাঁ রাইট, আপনি যদি 17 ইঞ্চি মনিটর নেন সেক্ষেত্রে আপনার যুগ হবে হচ্ছে অনলি 3550 টাকা। আপনি যদি 19 ইঞ্চি মনিটর নেন সেক্ষেত্রে যুগ হবে 5300 টাকা। তারপর কোনটা দেখব? আচ্ছা, তার আগে একটু বলে রাখি, এখানে কিন্তু দুইটা কনফিগারেশন, একটা হচ্ছে ডুয়েল কোর, একটা হচ্ছে কোরাই 3। সো ডুয়েল কোর দিয়ে যদি আপনি নেন তাহলে পড়বে 10,100 টাকা, এবং আপনি যদি কোরাই 3 দিয়ে নেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 10,950 টাকা। শুধু এইটুকু তফাৎ। আমি রিকমেন্ড করবো এই 850 টাকা বেশির জন্য আপনি চাইলে কোরাই 3টাই নিতে পারেন, কোরাই 3টা ভালো হবে। সো এরপরে আমি যে প্যাকেজটি আসবো সেটা হচ্ছে আরও হাই রেঞ্জের মধ্যে পড়ে, এবং এটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে সকল ধরনের অফিসিয়াল ওয়ার্ক আপনি এটি দিয়ে করতে পারবেন। আপনি চমৎকার একটি প্যাকেজ, এটার সাথে এই ধরনের একটি কেসিং থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কেসিংটা খুবই চমৎকার একটি কেসিং, এটা ইভোলোর ব্র্যান্ডের কেসিং। সো আপনি এখান থেকে চুজ করে আরও কিছু আমাদের আছে প্রোডাক্ট, আপনি সেগুলো চেক করে নিতে পারবেন। অ্যান্ড দেন এইটার সাথে মাদারবোর্ড থাকবে হচ্ছে গিগাবাইটের অথবা হচ্ছে আসুসের, আপনি যেটাই নেন আসুসের 81 অথবা গিগাবাইটের 81 অথবা আপনি ইসোনিকের 81 নিতে পারেন। প্রতিটির সাথে 1 ইয়ারের ব্র্যান্ড ওয়ারেন্টি থাকবে। সো এরপরে যেটা থাকে বরাবর সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আমরা স্টার পাওয়ারের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। আপনি পাওয়ার সাপ্লাইগুলো অলরেডি আমি দেখিয়েছি, 2 সকেটের, এটা 500 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, ইটস এনাফ এটার জন্য, এই কনফিগারেশনের জন্য। সো এরপরে যেটা সাথে থাকছে সেটা হচ্ছে সিপিইউ কুলার থাকছে, র্যাম থাকছে 4 GB অ্যান্ড 500 GB হার্ড ডিস্ক থাকছে, কিবোর্ড থাকছে ফার্স্ট কিট, অ্যান্ড দেন হচ্ছে একটি মাউস থাকছে। এবং সবগুলোর সাথে আমরা এগুলো হচ্ছে প্যাকেজের অন্তর্ভুক্ত, অর্থাৎ আপনি যে প্যাকেজটা নেবেন এইগুলোর সাথে অন্তর্ভুক্ত। সো এইটার প্রাইস পড়ছে খুবই আকর্ষণীয় একটা প্রাইস, সেটা হচ্ছে অনলি, এটার খুবই একটা আকর্ষণীয় প্রাইস, সেটা হচ্ছে 13,200 টাকা। মাত্র 13,200 টাকায় আপনি 81 মাদারবোর্ডের একটি কোরাই 3 প্রসেসর সহ আপনি একটি প্যাকেজ পাচ্ছেন। যে কোনো ধরনের কাজ করা যাবে, যে কোনো ধরনের কাজ করা যাবে, এবং এটি 4 জেনের একটি মাদারবোর্ড এবং 4 জেনের একটি প্রসেসর। সো এই দর্শক আপনারা ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। কোরাই 3 অত্যন্ত কস্টলি দামের মধ্যে দেখতে পাচ্ছেন, প্যাকেজ চলছে তাদের এখানে। আপনারা যারা সিপিইউ বা আপনার এই কম্পিউটার বানাতে চাচ্ছেন তারা এখানে এসে দেখে যেতে পারেন। এবং সবগুলোর সাথে একটি করে মাউস প্যাড ফ্রি থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে প্যাডটা হচ্ছে প্যাকেজের অন্তর্ভুক্ত না, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে, আমাদের শপের পক্ষ থেকে এটি হচ্ছে একটি মাউস প্যাড ফ্রি সবগুলো কনফিগারেশনের সাথে। সো এছাড়াও আমাদের কম্পিউটারের সকল সরঞ্জাম আমাদের শপে পাওয়া যাবে। আমাদের এখানে স্পেশালি অনেক ব্র্যান্ডের মাউস রয়েছে এবং কিবোর্ড রয়েছে, এছাড়াও সকল ব্র্যান্ডের রাউটার রয়েছে, নেটওয়ার্কিং অ্যাক্সেসরিজ রয়েছে, আমাদের মনিটর রয়েছে। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও নিজস্বভাবে যদি আপনি কোনো কনফিগারেশনের পিসি বানাতে চান, বিল্ড করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আমাদের বেস্ট এফোর্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের শপটি ভিজিট করার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।